অমলেট সকাল থেকে রাত যে কোনো সময়ের পারফেক্ট আইটেম। আর এই জিনিস ভালোবাসে না এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া খুব মুশকিল, কি বলুন? হ্যালো, ক্রেভিং বৈশাখী চ্যানেলের সকল দর্শক বন্ধুদের জানাই ওয়েলকাম। আশা করি ফেস্টিভ সিজন সকলেই খুব ভালোভাবে কাটাচ্ছেন। আমি বৈশাখী, আজ নিয়ে এসেছি 4 দেশের 4 ধরনের অমলেট। কথা দিচ্ছি দেখতে, বানাতে, খেতে আর খাওয়াতে দারুণ মজা পাবেন। সো শেষ অবধি আমার সাথে থাকুন। শুরু করব আমাদের নিজেদের দেশের অতি পরিচিত ইন্ডিয়ান স্টাইল মাসালা অমলেট দিয়ে। তাহলে চলুন দেখে নিই। একটা বাটিতে 3টে ডিম ফাটিয়ে নিচ্ছি। একে একে দিয়ে দিচ্ছি একটা ছোট পেঁয়াজ কুচি, হাফ টমেটো আর হাফ ক্যাপসিকাম কুচি, 2 টেবিল স্পুন ধনেপাতা কুচি, 1 টেবিল স্পুন স্প্রিং অনিয়ন কুচি, 2টো কাঁচা লঙ্কা কুচি, সামান্য হলুদ, 1/4 টিস্পুন করে জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো আর স্বাদমতো নুন। ব্যাস, এবার সবকিছু খুব ভালো করে ফেটিয়ে নেব। প্যানে 1 টেবিল স্পুন সাদা তেল গরম করে এগ মিক্সটা ঢেলে দেব। ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে 1 পিঠ হতে দেব। হয়ে গেলে স্প্যাচুলা দিয়ে খুব সাবধানে উল্টে আরেক পিঠও 2-3 মিনিট ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ইন্ডিয়ান স্টাইল মাসালা অমলেট। শুধু শুধু খান বা যেভাবে খুশি সেভাবে এনজয় করুন। আজকের সেকেন্ড আইটেম স্প্যানিশ অমলেট। বানানো খুব সোজা, খেতেও দারুণ। চলুন দেখে নিই। 2টো ছোট সাইজের আলু এইভাবে পাতলা ট্রায়াঙ্গেল শেপে স্লাইস করে নিয়েছি। প্যানে 3 টেবিল স্পুন সাদা তেল গরম করে এতে আলুগুলো দিয়ে দেব। 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে দিয়ে দেব লম্বা কুচি করা একটা ছোট পেঁয়াজ। সামান্য নুন আর সামান্য গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবারে আলু আর পেঁয়াজটা লাইট গোল্ডেন রং ধরা অবধি ভেজে নেব। একটা পাত্রে তেল ছড়িয়ে তুলে রাখব। এবার 3টে ডিমে স্বাদমতো নুন ও সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। আলু পেঁয়াজ ভাজার মিশ্রণটা এতে অ্যাড করে দেব। খেয়াল রাখবেন এটা যেন বেশি গরম না থাকে। ব্যাস, এবার সবকিছু খুব ভালো করে ফেটিয়ে নেব। আলু ভাজার বাকি তেলটা আবার গরম করে তার মধ্যেই ওই এগ মিক্সটা ঢেলে দেব। ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য ধনেপাতা কুচি। ঢাকা দিয়ে 1 পিঠ হতে দেব। হয়ে গেলে সাবধানে উল্টে আরেক পিঠও 2-3 মিনিট ভেজে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের আজকের সেকেন্ড রেসিপি স্প্যানিশ অমলেট। মাইল্ড ফ্লেভারের এই অমলেট খেলে পেট কিন্তু বেশ ভরে যায়। আজকের তৃতীয় রেসিপি ও আমার সবথেকে পছন্দের রেসিপি দুর্দান্ত স্বাদের ইটালিয়ান স্টাইল চিজ সসেজ অমলেট। চলুন দেখে নিই। 4টে রেডিমেড চিকেন সসেজ পাতলা পাতলা স্লাইস করে এইভাবে কেটে নেব।
3টে ডিম, স্বাদমতো নুন, সামান্য গোলমরিচ গুঁড়ো আর সসেজের টুকরোগুলো দিয়ে ফেটিয়ে নেব। ফ্রাইং প্যানে 1 টেবিল স্পুন মাখন গরম করে নেব। এতে দিয়ে দেব এগ মিক্সটা। ওপর থেকে ছড়িয়ে দেব স্প্রিং অনিয়ন কুচি, গ্রেটেড মোজারেলা চিজ বা যে কোনো চিজ মিক্স, সামান্য চিলি ফ্লেক্স, সামান্য ইটালিয়ান মিক্সড হার্বস। ঢাকনা চাপা দিয়ে চিজ গলা অবধি 1 পিঠ হতে দেব। সাবধানে উল্টে আরেক পিঠও 2-3 মিনিট ভেজে নেব। ব্যাস, ইটালিয়ান স্টাইলে পিৎজার স্বাদ মনে করানো দুর্দান্ত চিজ সসেজ অমলেট রেডি। আজকের লাস্ট রেসিপি জাপানিজ স্টাইল সুফলে অমলেট। সফট ফ্লাফি এই মিষ্টি নোনতা অমলেটটি জিভকে অন্যরকম তৃপ্তি দেবে। 3টে ডিম নিয়ে তার সাদা অংশ আর কুসুমটা আমি এইভাবে একটা বোতল দিয়ে আলাদা করে নিয়েছি। দুটো আলাদা পাত্রে এইভাবে সাদা অংশ আর কুসুমটা নিয়ে নিলাম। কুসুমের মধ্যে 1 চিমটি নুন দিয়ে ভালো করে আগে ফেটিয়ে নেব। সাদা অংশে অ্যাড করব 1 টেবিল স্পুন চিনি। একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটা কিছুক্ষণ বিট করে ডিমের একটা ফোম তৈরি করে নেব। এই ফোমকে ম্যারাং বলে। ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড হুইস্ক দিয়েও কাজটা করতে পারেন, তবে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। দেখুন, এরকম সফট পিক তৈরি হলে বিট করা বন্ধ করে দেব। এই ম্যারাঙের মধ্যে এবার কুসুমের সেই মিক্সটা ঢেলে দেব। কেক ব্যাটার যেভাবে মিক্স করে সেভাবে আলতো হাতে স্প্যাচুলা দিয়ে যে কোনো একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে সবটা ভালোভাবে মিশিয়ে দেব। এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে কোনোভাবেই তাড়াহুড়া করে কাজটা করা যাবে না, তাহলেই ফোমটা নষ্ট হয়ে যাবে আর অমলেট ভালোভাবে তৈরি করা যাবে না। ফ্রাইং প্যানে 1 টেবিল স্পুন মাখন গরম করে নিচ্ছি। খুব সাবধানে ডিমের ফোমটা কড়াইতে দিয়ে দিলাম। আর ওপরটা একটু স্মুথ করে দিলাম। ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে 1 পিঠ হতে দেব। দেখুন কেমন নরম তুলতুলে আর নাদুস নুদুস হয়ে ফুলে উঠেছে। খুব সাবধানে এবার উল্টে আরেক পিঠ সামান্য ভেজে নেব, কিন্তু খুব বেশি সময় ধরে কিন্তু ভাজা যাবে না। তৈরি হয়ে গেল ফ্লাফি, জিগলি, সুইট অ্যান্ড সল্টি জাপানিজ সুফলে অমলেট। তাহলে দেখলেন
কত সহজে 4 দেশের 4 রকমের অমলেট আমরা বাড়িতেই ট্রাই করতে পারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, দেখা হবে। হ্যাপি ক্রেভিং, বাই।